আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, কারি তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হার সাক্ষী দেছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশে, থাপড়িতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসে। পরনে তার সতেক তালের সতেক ছিড়াবাস, সোনালি তার গার বরণের করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসে, সেখানে দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুরাশি রাশে। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয়ে যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিলি বিলি করে। ম্যালেরিয়ার মশক শেথা বিষ গুলেছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। খোসমানি আর আসমানি যে রয়ে দুইটি দেশে, কত জাদু কারে নেবে অধিক ভালোবেসে।